তোমরা যদি এখানে আসো তাহলে এনার সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারো। আমরা এখন শিমলিপালের যে পিঠাভাটা যে এন্ট্রিটা, সেটা এখন এন্ট্রিটায় পৌঁছে গেছি। কালকের মতো দেখা যাচ্ছে। বাবা ফেরত চলে যাচ্ছি। হ্যাঁ পিছন দিকটা দেখছি। আমরা ওই ওয়াটারফলটা দেখে এখন ফিরছি। দেখা এরকম বললো আমরা সীতাকুণ্ড ওয়াটারফলে এসেছি। এখান থেকে আর কি যেতে হয় 30 কিলোমিটার বললো এখান থেকে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং ফ্রম কলকাতা। তোমরা অনেক দিন আমার সাথে দেখা করোনি, আমি বুঝতে পারছি সবাই রেগে আছো। তো আজকে তোমাদের সাথে আমি একটা ট্রাভেল ব্লগ শেয়ার করতে চলেছি। অ্যান্ড দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম বেরিয়ে পড়েছি। অ্যান্ড আগেও দেখতে পাচ্ছ শুভদীপ বেরোচ্ছে, পিছনে মা আসছে। তো আমরা এখন বেরোচ্ছি, কোথায় যাচ্ছি বলছি। আমরা আজকে যাচ্ছি হচ্ছে শিমলিপালে। শিমলিপাল কিন্তু অবস্থিত হচ্ছে নর্দার্ন পার্ট অফ উড়িষ্যাতে, যেটা ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্টে আছে। অ্যান্ড শিমলিপাল কিন্তু ভীষণই ভালো ফেমাস একটা ন্যাশনাল পার্ক, মানে যেটা টাইগার রিজার্ভ বলা হয়, সেটাতে খুব ভালো বিখ্যাত। প্লাস প্রচুর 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 ওয়াটারফল আছে, যেগুলো মানে কি বলবো, যেগুলো সব মানে কলকাতা থেকে এত কাছে একটা জায়গাতে আমরা দেখতে পাবো কখনো ভাবতেও পারিনি। কলকাতা থেকে মাত্র 240 কিলোমিটার শিমলিপাল যেতে লাগে, আর সময় ধরে রাখো 4 থেকে 5 ঘন্টা লাগে, ডিপেন্ডিং অন ড্রাইভার বা ট্রাফিক। তো শিমলিপাল যাওয়ার জন্যে বেস্ট টাইম যদি তোমরা জানতে চাও, অ্যান্ড সেটা হচ্ছে যে নভেম্বর টু মার্চ টাইমটা বেস্ট বলা হয়, বাট আমরা গেছি কিন্তু অক্টোবরের সেকেন্ড উইকে। তো আমরাও কিন্তু মানে এমনটা নয় যে কিছু দেখতে পাইনি, ওরম টাইপের না। এবং ওয়াটারফলের দিক দিয়ে যদি বলতে চাই, হ্যাঁ অবশ্যই ঠিকঠাক দেখতে পেয়েছি, তোমরা সেটা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো চলার পথে আমরা হঠাৎ করে কোলাঘাট পেরোনোর পর ঢোকার আগে একটা দেখলাম হঠাৎ করে এরকম একটা ফায়ার, মানে আগুন সেই হয় না স্মোক, সেরকম একটা উঠে এসেছিলো। তো শুভদীপ প্রচণ্ড কনসার্ন হয়ে গেছিলো যে ওটা কি, যদিও আমরা জানতে পারলাম। তারপরে আমরা কোলাঘাটে আমরা ব্রেকফাস্ট করলাম। অ্যান্ড ব্রেকফাস্টে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা পুরি নিয়েছি, পুরি সবজি। অ্যান্ড এখানে ভালো করে আমরা সবাই ব্রেকফাস্ট করে নিয়ে তারপর আমরা সব বেরিয়ে গেছি। অ্যান্ড বেরিয়ে গেছি বলতে একদম শিমলিপালের দিকে রওনা দিয়ে দিয়েছি। ফার্স্টেই ব্রেকফাস্টের জন্য, যেটা কোলাঘাটে খুবই ফেমাস, এটা হচ্ছে সেই নিউ মা তারা হোটেল, যেটাতে আমরা প্রায় সময় ব্রেকফাস্ট করি। তো সেটাতে এসছি। তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা আবার ভ্রমণ স্টার্ট করে দিয়েছি। আমরা এখন পৌঁছে গেছি শিমলিপাল জায়গাটায়। আমরা হচ্ছে খৈরি রিসোর্টে আমরা আছি। রিসোর্টের ডিটেলস আমরা পরে দিয়ে দেবো তোমাদের। তো রাস্তাগুলো দেখালামই, এতটাই সুন্দর। কিন্তু ব্যাপারটা কি বলতো, আমরা এরকম পুনেতে প্রায় এরকম রাস্তা দেখেছি, বাট মা দেখে একদম পুরো এক্সাইটেড হয়ে গেছে। তো তোমাদেরকে এখন জাস্ট আমি রুম ট্যুরটা দিয়ে দিচ্ছি। সিম্পলি এরকমভাবে রুমটা ঢুকে জাস্ট এরকম বড় বেড আছে। অ্যান্ড এরকম চারিদিকে একটু টাইলস, বোধহয় এগুলো টাইলস দিয়ে ইয়ে করা আছে। অ্যান্ড ভিউ হচ্ছে তোমাদের এখানে ওই পার্কিং আছে গাড়ি, প্লাস এখানে হচ্ছে গার্ডেন ভিউ। আর এর পিছনটা যদি তোমাদের দেখাতে পারতাম, বাট দেখাতে পাচ্ছি না, কারণ ওখানে পুরো পাহাড়ে পাহাড়, তোমাদেরকে ভিডিওতে দেখালামই। আর এদিকে হচ্ছে তোমাদের বাথরুম। আই হোপ বাথরুম আর দেখাচ্ছি না। তো এটা রুমটা হচ্ছে এরকম। এদিকে শুভদীপ চলে এসছে লাগেজগুলো নিয়ে। তো এই হচ্ছে রুমের ভিউ। এই হচ্ছে মায়ের আজকে লুক। তুমি কিছু বলবে? ভালোই লাগছে, পরিবেশটা খুব সুন্দর। এখন দেখা যাক কতটুকু কি দিয়ে পৌঁছতে পারি। একটু ঢং করে দাও বাবা। থাক হয়েছে। আজকে যাওয়ারই কথা ছিল, যে এখানে শিমলিপাল ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, যেটা টাইগার রিজার্ভ, যেটা এখান থেকে আর কি যেতে হয় 30 কিলোমিটার বললো এখান থেকে। তো আমরা ভেবেছিলাম আজকে যাব, বাট এখানে রিসেপশনে যখন চেক ইন করলাম তখন ওরা বললো যে না, ওটা সকাল 9টায় কিন্তু বন্ধ হয়ে যায়। মানে সকালে 6:30 নাগাদ আমাদেরকে বেরোতে হবে, আর সকাল 9টাতেই ওটা বন্ধ হয়ে যায়।
তো ওই জন্য কালকে আমরা প্ল্যান করছি যাওয়ার জন্য। আর আজকে আপাতত প্ল্যান করছি যে কাছে পিঠে যা ফলসগুলো আছে সেগুলো আমরা তোমাদের সাথে সাথে আমরাও ভিজিট করব। তো যেরকম যেরকম পাচ্ছি ব্লগ করছি, তোমাদের সাথে প্রপার্টিটা শেয়ার করে দিচ্ছি। এই হচ্ছে খৈরি রিসোর্ট সিমলিপালে, ঠিক আছে। এই হচ্ছে পুরোটা, এখানে সবকটা এতেই রুম আছে, কটেজ টাইপ, বুঝলে তো, মানে সেই হোটেলের যেরকম ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর ওরকম ব্যাপার নেই। প্রত্যেকটা এখানে যা যা এরকমভাবে উইন্ডো দেখছো ওইটা হচ্ছে রিসেপশন এরিয়া, আর এদিকে যা জানলাগুলো দেখছো এগুলো প্রত্যেকটা রুম। আর প্রত্যেকটা রুমের বাইরে এরকমভাবে একটা টেবিল করেছে, আর টেবিলের একদম বাইরে একটা সেই হয় না, সেই ক্যান্ডেল লাইট ডিনার টাইপের একটা ভাইবস আছে। অ্যান্ড এইটাই হচ্ছে পুরো প্রপার্টিটা, আমি এরকমভাবে দেখিয়ে দিচ্ছি। পুরো প্রপার্টিটাই এরকম গ্রিনারি, মানে এটার হচ্ছে ইউএসপি, মানে শহরের ওই বিজিয়েস্ট যে সাউন্ড বলো, সমস্ত ব্যস্ততা সেটা কাটিয়ে একটা একদম শান্ত পরিবেশ যেখানে পাখির ঝিঝি আওয়াজ। অ্যান্ড এইরকম এটা একটা আলাদাই রিল্যাক্সেশন আসে। করছি আর এই যে এসে গেছে। কি হয়েছে, কি হয়েছে তোমার? কাঁদছে, কিছু বলছে মনে হয়। এখানে এরকম কাঠের মতো বসার এই জায়গাও রেখেছে, প্লাস এরকম হচ্ছে। এখন আমরা ঢুকছি প্রপার্টিতে। রিসোর্টের বাইরের রাস্তাটা, তো বাইরের রাস্তাটা তোমাদেরকে না দেখিয়ে পারলাম না, মানে পুরো চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা। তো তোমাদের সাথে আমি একটু রাস্তাটা শেয়ার করে দিই, যদিও তোমরা ক্লিপসে দেখেছো, তো তাও একটু শেয়ার করে দিই, নাহলে আমার একটু ভালো লাগছে না আর কি। মানে চারিদিকটা দেখো পুরো পাহাড়ে পাহাড়, কতটা কি দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, মানে সত্যিই বলে না সেই নেচার অ্যাট ইটস বিউটি, মানে ঠিক সেরকমই। সো এখানে আমরা এখন রেডি হয়ে গেছি। আমি মুখে কিছুই মেকআপ করিনি, তোমরা দেখতে পাচ্ছ। আমি অ্যাকচুয়ালি একটা ট্রিটমেন্টে আছি যেখানে আমি একটু মেকআপ করতে পারবো না, মানে খুব ইম্পর্ট্যান্ট না হলে। তো সানস্ক্রিন মেখে একদম রেডি হয়ে গেছি। তো দাদারা এখন গাড়ি নিয়ে এসছে, তো এখন জাস্ট আমরা যাচ্ছি। এবার ব্যাপারটা হয়ে গেছে আমরা লাঞ্চ করবো। এবার লাঞ্চ কোথায় করবো না ঠিক বুঝতে পারছি না, তো দেখা যাক লাঞ্চ কোনোরকমভাবে করে, কারণ এরপর আমরা ডিরেক্ট বেরোবো আর আসবো সেই 5টা নাগাদ। তো সেই জন্যে আর কি, তো দেখা যাক এখন কোথায় লাঞ্চ করি। তোমরা তো দেখলে আমরা পৌঁছে গেছি এই হোটেলে। হোটেলটার নাম তো অঙ্কনা নিশ্চয়ই বলেছে, খয়েরি রিসর্ট। তো আমরা পৌঁছে গেছি। এখন আমরা ভেবেছিলাম যে একটু লাঞ্চ করব, বাট তারপর মনে হলো যে না, এখন লাঞ্চ করব না, এখন ঘুরতে যাব। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হচ্ছে যে এখানে সিমলিপাল যে টাইগার রিজার্ভটা আছে ওইটা সকাল 6টা থেকে 9টা অবধি খোলা থাকে। সেটা করা হলো, পার হেড আমাদের 100 টাকা করে নিল। আর গাড়ি তো আমাদের আছে, তো যে কোনো গাড়ি তো ঢুকতে দেবে না ওরা। তো যেই গাড়িগুলোর গ্রাউন্ড ক্লিয়ারেন্স 180 সেন্টিমিটার আছে সেই গাড়িগুলোই শুধু ঢুকতে পারবে। তো আমাদের তো হুন্ডাই ক্রেটা আছে, তো সেই জন্য আমরা ঢুকতে পারছি। তো সেই জন্য গাড়ির জন্য 100 টাকা নিল। তো কালকে যাব, দেখি কালকে কোথায় ঘুরতে পারি। মানে ভোরবেলা বেরিয়ে যাব আর কি, সকাল 6টার মধ্যে যেন আমরা এন্ট্রি গেটে পৌঁছে যাই, তাড়াতাড়ি ঢুকে যাব যাতে তাড়াতাড়ি বেরোতে পারি, বাড়িও পৌঁছতে পারি। মানে রাস্তাটা তো দেখলাম পুরো জঙ্গলের মধ্যে দিয়ে, স্ট্রিট লাইট নেই, মানে রোড সাইড লাইট যেগুলো হয় সেই হাইওয়ের উপর দিয়ে নেই জঙ্গলের থেকে। যেমন তোমাদেরকে বলছিলাম যে আমরা কোথাও একটা ঘুরতে যাচ্ছি, মানে এখানে আশেপাশে যেখানে যাওয়া যেতে পারে। তো একটা বলেছিল ওইখানে আমরা যে হোটেলে আছি সেখানে লোকটা বলেছিল ব্রহ্মনাকুণ্ড ওয়াটারফল। তো সেই দিকেই আমরা ম্যাপ দিয়ে এগিয়ে যাচ্ছিলাম। মানে এখন তো দেখতে পাচ্ছি নেটওয়ার্কই নেই। তো যেতে যেতে দেখলাম একটা জায়গা আছে যেখানে মানে নদী,
ঠিক আছে। তো ওই নদীটা ক্রস করার একটা ব্রিজ আছে, বাট ব্রিজটা আধখানা, মানে আমরা দেখতে পাইনি, মানে ব্রিজের জাস্ট এন্ড অব্দি গিয়ে দেখলাম যে ব্রিজটা ভাঙা। তাও ফেরত আসছিলাম যখন, তখন ওখানে লোকাল লোকদের থেকে জিজ্ঞাসা করলাম, তো জানতে পারলাম যে ওইখানে ফ্লাড হয়েছিল বলে ওই ব্রিজটা ভেঙে গেছে, সেই জন্য আর ফেরত যেতে পারলাম না আমরা ওইখানে। তো এখন ফেরত যাচ্ছি, আবার দেখছি আর কোথাও যাওয়া যায়। তো মিনওয়াইল যখন যাচ্ছিলাম তখন রাস্তায় একটা ভালো একটা জায়গা দেখতে পেলাম, তো সেখানেই দাঁড়িয়েছি, তোমাদেরকেও দেখাচ্ছি। তারপরে আর কিছু জানানো হয়নি। তারপরে ওইখান থেকে বেরিয়ে আমরা একটা ড্যামের দিকে যাচ্ছিলাম, পাহাড়ের উপরে রাস্তা দিয়ে উঠে। তো তারপরে কি হলো, মানে আজকে এমন ভাগ্য খারাপ, মানে যেই উঠলাম আমরা আর কি, তার কিছুক্ষণ পরেই দেখছি জ্যাম, লম্বা জ্যাম লেগে আছে একদম। এখন রুমে যাচ্ছি, রুমে গিয়ে রেস্ট নেব, আর কালকে আমাদের প্ল্যান আছে, তো সেটা পরে জানাচ্ছি তোমাদেরকে। মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে ডে 2, মানে দেখতে গেলে আজকে লাস্ট দিন। তো তোমরা এই পুরো টোটাল জিনিসটাই কিন্তু একটা সিঙ্গেল ব্লগে দিচ্ছি, কারণ মানে খাওয়া দাওয়া সেগুলো আর সেরকম একটা খুব একটা দেখাচ্ছি না, যাতে তোমরা বেশি ইনফরমেশন পাও। কালকে ট্রিপটা খুব একটা মানে বলবো না যে ইনফরমেটিভ হয়েছে, কারণ আজকের জন্যই আমরা ওয়েট করেছিলাম। তোমাদেরকে বলেছিলাম যে শিমলিপাল ন্যাশনাল পার্ক সেটা ন্যাশনাল যেটা স্যাঞ্চুরি, সেটা হচ্ছে আজকে যাচ্ছি আমরা। তো সকাল 6টা থেকে ওটার এন্ট্রি হয় আপ টু রাত 9টা, মানে সকাল 9টা অবধি, রাত 9টা বলছি। তো তার আগে কিন্তু ওগুলো সমস্ত ওটা পারমিশন অনলাইনে করে নিতে হয়। যদি তোমরা চাও আমি লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা আসার আগে এটা করে নিলেই বেটার হবে, কারণ দিনে একটা পার্টিকুলার কতগুলো আইটেম গাড়ি একমাত্র এন্ট্রি নিতে পারবে। আর গাইড হচ্ছে কম্পালসারি 400 টাকা হচ্ছে গাইড নেয়। আর তো এই ব্যাকগ্রাউন্ডে যাই না কতটা ভিজিবল, আমি পাহাড়ের সামনে নিয়ে আজকে মর্নিংটা স্টার্ট করছি। তো এখন জাস্ট আমরা চা খাবো, আর যদি ব্রেড খাই ব্রেড খেয়ে জাস্ট বেরিয়ে যাব, কারণ আজকে আমাদের আলটিমেট মানে মিশন বলতে গেলে আজকে ঘুরেই ছাড়বো, কারণ কালকে খুব একটা ওয়ার্থফুল হয়নি। এসে ওই হালকা ফুলকা পাহাড়ের সামনে ছিলাম, একটু চিল মুডে ছিলাম। আজকে চিল মুডে থাকবো না, আজকে একদম ঘুরবো, ওয়াটারফল দেখবো, মানে একদম পুরো আজকে সমস্ত জায়গাটা একদম ভালো করে দেখে তবেই যাব। যে এখন ওরা সব এখন ব্রেকফাস্ট চা সমস্ত করছে, চিপস টিপস খাচ্ছে, তারপর খেয়ে আমরা বেরিয়ে যাব। শিমলিপালের যে পিঠাভাটা যে এন্ট্রিটা, সেটা এখন এন্ট্রিটায় পৌঁছে গেছি। তো এন্ট্রিটা পৌঁছানো পারমিশন তো নেওয়া ছিল, বাট ওটা চেক পয়েন্টে তো দেখাতে হয়, তো ওটা ওরা গাড়িতে দেখাতে গেছে, এই যে গাড়িটা এখানে। তো এখন জাস্ট আমরা এন্ট্রি নেবো, বেশি এক্সাইটেড। তো আমরা এখন ফার্স্ট ডেস্টিনেশনে এসেছি, সেটা হচ্ছে সীতাকুণ্ড ওয়াটারফল। তো সেটাতে এখনো যাচ্ছি। এরকম বললো আমরা সীতাকুণ্ড ওয়াটারফলে এসেছি, তো আপাতত আসতে পারেনি, কারণ এখানে পুরো পাথর আছে, তো সেই জন্য আসতে পারিনি। তো আমি আর দাদাই আসতে পেরেছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি এখন কেমন না হচ্ছে। আমরা ওই ওয়াটারফলটা
দেখে এখন ফিরছি, দেখালাম আমি তোমাদের কেমন দেখতে। ও গেছিল কিছুটা, আর যেতে পারেনি, আর এমনি সব ভিজে প্যান্ট আর জুতো সব ভিজে গেছে। তো এবার যাচ্ছি। দেখো ব্যাপারটা হচ্ছে যে সীতাকুণ্ড ওয়াটারফলটা হচ্ছে সিমলিপাল যে ফরেস্ট রিজার্ভ তার বাইরে, তো সেটা আমরা এখন ঢুকিনি, এখন ফরেস্ট রিজার্ভে ঢুকছি। বাট যেটা অঙ্কনা তখন বলছিল, যেটা বলতে চাইছিলাম, যে ভিতরে যে গ্রামের লোকেরা থাকে নেটিভ যারা, তারা নাকি স্ট্রাইক করেছে 50 কিলোমিটার অবধি আজকেই। মানে আমাদের ভাগ্য এত খারাপ। আর স্ট্রাইক কেন করেছে সেটা শুনে তো মানে কি আর বলবো, স্ট্রাইক করেছে কারণ ওদের 5G 4G নেটওয়ার্ক লাগবে মোবাইলের, তো ওইটা ওইখানে নেই বলে ওইটার জন্য স্ট্রাইক করেছে। এবার দেখা যাক কতটা আমরা যেতে পারি। স্টপ নিয়েছি, ওইটা কি ছিল জানো, সীতাকুণ্ড ওয়াটারফলের পর আমরা একটা স্টপ নিয়েছি, সেটা হচ্ছে যে লুলুং রিভার আর কি। সেটা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, অপূর্ব সিনিক বিউটি, সেটা তোমরা এনজয় করো ততক্ষণ। খানিকক্ষণ যাওয়ার পরে আমরা অনেকটাই উপরে, এরকম সেই পাহাড়ি রাস্তা যেরকম গোল গোল করে ওপরে যায় সেরকম ভাবে যাওয়ার পর দেখলাম রাস্তাটা যথেষ্ট সরু হয়ে যাচ্ছে, প্লাস প্রচণ্ড রিস্কি হয়ে যাচ্ছে। তো আমরা আর কেউই রিস্ক নিলাম না, মাঝপথ থেকেই দেখতে পাচ্ছ গাড়ি ঘোরানো হচ্ছে। তো আনফর্চুনেটলি এর ফার্দার আর এরপরে আর যাওয়া হলো না, 2-3টে আরও ফলস ভালো ভালো ছিল, তো মিস করে গেলাম। নেক্সট টাইম গাইড নিয়ে যাওয়ার অনেক ইচ্ছা আছে, প্লাস আলাদা একটা গাড়ি বুক করে যাওয়ার ইচ্ছা আছে। তো এইভাবেই আমাদের ট্রিপটা এন্ড হয়ে গেছে। আশা করছি তোমাদের এই ট্রিপে কিছু অন্তত ইনফরমেটিভ দিতে পেরেছি। অবশ্যই চলে এসো, একটা মাইন্ড রিফ্রেশিং জায়গা। আমি তো বলবো, আবার বলছি, শহরের ওই ব্যস্ততম জীবন থেকে কাটানো কলকাতার এত কাছে একটা জায়গাতে অবশ্যই ঘুরতে চলে এসো। তোমরা লাস্ট অবধি যেটা দেখলেই যে গাড়িটা কিভাবে ঘোরানো হলো, অ্যাকচুয়ালি আমরা ভজন, মানে নেক্সট যে ওয়াটারফলটা ছিল সেটা হচ্ছে ভজন, নেক্সট যে ওয়াটার, আমার আসলে জুতোটা এখানে শুকাচ্ছে, তো সেই জন্য এবার ওই ছাগলটা নিয়ে নে ভাই, নিয়ে নে জুতোটা। হ্যাঁ ঠিক আছে, তুই ধর চাটা ধর, দেখে দেখে, এর থেকে ছোট আর ছিল না। তো সেটাই যেটাই বলছিলাম, ভজন অবধি আর যেতে পারলাম না, ভজন ওয়াটারফল অবধি, তো তার আগে ফেরত চলে আসলাম। ব্যাপারটা দেখো, এখানে যেটা এসছে আমাদের না, ফার্স্ট টাইম যেহেতু আসছি, কোনো রকম প্ল্যান ছিল না, হঠাৎই এসছি। তা তোমাদেরকে আমি এটাই সাজেস্ট করব, যদি শিমলিপাল আসো তো অবভিয়াসলি হাতে টাইম নিয়ে আসবে। অ্যান্ড এই যে শিমলিপাল যে এই ন্যাশনাল ফরেস্ট যে জার্নিটা না, মানে দিনের দিনে যদি তোমাদের কলকাতা ফিরতে হয় বা কোথাও ফিরতে হয়, সেই প্ল্যানটা করো না, কারণ এটাতে কি বলতো, একটা মানে যে ড্রাইভ করবে তার উপর প্রচণ্ড এফেক্ট পড়ে। আর যেই রাস্তাটা এতটা খারাপ যে মানে কি বলতো, ড্রাইভাররা প্রচণ্ড টায়ার্ড হয়ে যায়। আবার আজকে আমাকে দাদাকে আবার ফেরতও যেতে হবে 5 ঘন্টা, তো সেই জন্য ভীষণই প্রবলেম হয়ে যাবে পরে। কতবার দেখাচ্ছে বলতো? কতবার? 5বার। এটা আগে ছিল, এটা প্রথম যখন নিয়েছিলাম তখন ও একই স্ক্র্যাচটা দে। মা তুমি এখন একটু সামনে বসে যাও, একমাত্র পুরো পেইন্ট করতে হবে, এইজন্য। ওই যাই হোক, তারপরে রাস্তাটা যত যাচ্ছি পুরো সরু ছিল রাস্তাটা, পুরো কি বলবো, মানে গাড়িতে স্ক্র্যাচ ফ্যাচ সমস্ত লেগে যাচ্ছে, তারপর পাতা ফাতা লেগে যাচ্ছে, ভীষণ রিস্কি, বুঝলে তো। মানে গাড়িটা নিয়ে পুরো হিলি এরিয়া এরকম ঘুরে অনেকটা উপরে গেছিলাম, বাট তারপরে ফেরত যেতে হবে বলে আর রিস্ক নিলাম না। তো যাই হোক, এখন আমরা ফেরত যাচ্ছি, আর কিছু কথা আছে যেগুলো ট্রিপটা নিয়ে, সেগুলো আমরা এই ব্লগে শেয়ার করে দেবো, যেগুলো তোমাদেরকে মানে মনে রাখাটা খুব দরকার। তোমরা যদি এখানে আসো
তাহলে এনার সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারো, ওনাকে তারপর অ্যাজ আ গাইড তুমি ইউজ করতে পারো। খুবই ভালো অ্যান্ড আমাদেরকে অনেক হেল্প করেছে, যতটুকু গেছি তাতেও অনেকটাই হেল্প করেছে, তো ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারো। मेरा नाम सुमंत सिंह है। हाँ मैं यहाँ पर गाइड का काम करता हूँ। हाँ मेरा मोबाइल नंबर है 7735326908। हाँ। धन्यवाद। তো এইভাবেই আমাদের জার্নিটা শেষ হয়ে গেছে। তো আমি কতগুলো কথা যেগুলো বলছিলাম সেটা হচ্ছে যে 1 নম্বর হচ্ছে হাতে অনেকটা সময় নিয়ে আসবে, মানে 3 থেকে 4 দিন শিমলিপাল ঘোরার জন্য হাতে টাইম নিয়ে আসবে। আমাদের সাথে টাইমটা ছিল না, দিনের দিন কলকাতা ফিরতে হতো মানে সেকেন্ড ডেতে। তো আরেকটা কথা হচ্ছে যে মানে যদি তোমরা আসো তো ফরেস্টের যে গাড়িগুলো হয় না, ওটা গাড়িগুলো বুক করাটাই বেটার অপশন, কারণ রাস্তাটা যথেষ্ট রিস্কি আছে, অনেকটা ঘুরে ঘুরে ওপরে যেতে হয়। তো যারা বাড়ি থেকে ড্রাইভার মানে বাড়ির লোক ড্রাইভ করছো তাদেরকে না চালানোটাই বেটার। তবে একটা জিনিস ঠিক, হ্যাঁ আমরা হয়তো পুরো কমপ্লিটলি শিমলিপালটা ঘুরতে পারিনি, বাট এর যা রাস্তার যা সিনিক বিউটি না, পুরো মানে মন ভালো করে দিয়েছে, বিশ্বাস করো। অনেক দিন পরে পাহাড় জঙ্গল তারপরে এরকম নদী একসাথে দেখতে পেয়ে না, ঝর্ণা, খুবই মনটা খুশি হয়ে গেছে। মানে মনে হচ্ছিল যেন সেই তিস্তা নদীর ওপরে আমরা আছি। তো যাই হোক, অবশ্যই এই জায়গাটা ঘুরতে আসবে, হাইলি রেকমেন্ডেড। আর খৈরির যে রিসোর্ট সেটার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা কিন্তু সাবস্ক্রাইব করো, অ্যান্ড এরকম ট্রাভেল ব্লগ আরও দেখতে চাইলে প্লিজ ডু কমেন্ট। আর কালকে আবার একটা সুন্দর ব্লগ নিয়ে আসবো, সো স্টে টিউন ফর দ্যাট। টাটা।